নমস্কার, আমি আজকে আপনাদের বাঙালি চিকেনের ঝোল, আলু দিয়ে চিকেনের ঝোল করে দেখাচ্ছি। আমি এই চিকেনের ঝোলটা করার জন্য অল্প চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি। তারপরে এর সাথে আমি ম্যারিনেট করেছি 2 টেবিল স্পুন টক দই, হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা, একটু হাফ টমেটো একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে এর সাথে দিয়েছি, আর একটু চিলি পাউডার দিয়েছি হাফ চামচ মতো, আর সর্ষের তেল দিয়েছি কিছুটা, আর একটা তেজপাতা দিয়ে এটাকে আমি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে আমি দেখাবো এটা কিভাবে করছি। আমি চিকেন রান্নাটা দেখাচ্ছি। আমি কড়াটা গরম করে তেলটা দিয়েছি। তেলটা যখন গরম হলো আমি আলুটা ভেজে নিচ্ছি। আমি খুব একটা আলু দিচ্ছি না, অল্প 2 টুকরো আলু। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে রঙটা ভালো হবে আলু ভাজার। সামান্য আলুটা একটু হালকা ভেজে, একটু হালকা লাল লাল মতো হবে আলুটা ভেজে তুলে রাখতে হবে। আমার আলুটা দেখুন ভাজা হয়ে গেছে। আলুটা একটু লাইট ব্রাউন করে ভেজে আমি তুলে রাখছি। তুলে রেখে সামান্য একটু তেল দেব। তেলটা যখন গরমই আছে, তেলটা কড়াটা গরম, আমি গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। 2টো লবঙ্গ দিলাম, একটা তেজপাতা, দারচিনি আর 2টো এলাচ নিয়ে আমি একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে গন্ধটা ভালো হবে। এবারে আমি একটু নেড়ে নিয়ে 1 মিনিট মতো আমি কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমার চিকেনের পরিমাণটা কম, আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর একটু নুন দিয়ে দেবেন, তাহলে পেঁয়াজটা সফট হবে এবং খুব তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। অল্প একটু নুন দিয়ে দেবেন। পেঁয়াজটা আমি প্রথমে হাই আঁচে ভাজছি, 1-2 মিনিট মতো হাই আঁচে ভাজছি। তারপরে আমি এটা আঁচটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে এটা আমি লাইট গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবো। এটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, গ্যাসটা কিন্তু কমানোই আছে। এবারে আমি 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা হাফ চা চামচ, লঙ্কা হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ মিশিয়ে একটু জলে মিশিয়ে রেখেছি, জল দিয়ে ভালো করে সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটুখানি ভেজে নেব, তখন একটু গ্যাসটা আমি বাড়িয়ে দেবো। একটু সামান্য একটু চিনি দিচ্ছি, কারণ আমাদের বাঙালি রান্নায় একটু চিনিটা দিলে টেস্টটা ভালো হয়। মশলার বাটিতে একটু মশলা লাগা ছিল, আমি সেটা একটু জল দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব। জলটা যখন একদম শুকিয়ে শুকিয়ে আসবে, তেলগুলো ছেড়ে দেবে চারপাশ থেকে, তখন মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখুন আমার হয়ে এসছে মশলা ভাজাটা, পেঁয়াজের সাথে মশলাগুলো মিশে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দুটো আলু ভেজে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিই।
আমি চিকেনে ওই পেঁয়াজ ভাজার সময় যেটুকু যা নুন দিয়েছি, এখন নুনটা দেব না, তাহলে খুব তাড়াতাড়ি চিকেনগুলো ছেড়ে যাবে হাত থেকে, মাংসটা। একটু পরে একটু কষে নিয়ে তারপরে আমি টেস্ট করে নুনটা দেবো। এটা কম আছে, একটু কষবে। আমি এখন চাপা দিয়ে রাখছি। দেখুন আমি চিকেনটা দেখাচ্ছি, কষেছি আমি। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আমি এটা মিনিট 15 মতো খুব কম আছে কষেছি, আর মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। এই 3-4 মিনিট বাদে বাদে একটু নেড়ে দিয়েছি, কিন্তু অল্প তেলে রান্না করেছি আমি, যাতে মশলাটা নিচে ধরে না যায়, তাই একটু নেড়ে দিয়েছি। এটা হয়ে গেছে আমার পুরো কষাটা। আমি একটু গরম জল করে রেখেছি, আঁচটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, তাহলে ঝোলটা হবে। আপনারা যে যেরকম ঝোল আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী জল দেবেন। আমার খুব ঝোলের দরকার নেই, তাই আমি অল্প 1.5 কাপ মতো, এই ছোট কাপের 1.5 কাপ মতো জল আমি গরম জল করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিই। চিকেনটা দেখাচ্ছি। আমি ওই যখন পেঁয়াজটা ভেজেছিলাম তখন আমি কিছুটা নুন দিয়েছি, তো এখন আমি টেস্ট করার পর দেখলাম আমার আর নুন দরকার নেই। তো আপনারা যখন রান্না করবেন, যদি আপনাদের প্রয়োজন হয়, দেখবেন চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু নুন স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে ভালো করে নেড়ে জলটা দিয়ে দেবেন। আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা গরম মশলাটা আপনারা না দিলেও পারেন, কারণ আমি ফোড়নে অলরেডি গোটা গরম মশলা দিয়েছি। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলোও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। চিকেনটা আমার হয়ে গেছে। আমি একটু ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, একটু ছড়িয়ে একটু নেড়ে নিয়ে এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ধনেপাতাটা অপশনাল, এটা আপনাদের ইচ্ছে হলে আপনারা দেবেন, না ইচ্ছে হলে দেবেন না। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।